গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল মিস্টার অ্যান্ড মিসেস কোনাই। তো এখন বাজে সকাল, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। 4:10 বাজে এখন। আর আমরা এখন রেডি হয়ে গেছি, কারণ আমরা এই জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল দেখছো সব পরিষ্কার হয়ে গেছে, ঘরটার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে নিজেরাও ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। নিয়ে এখন বেরিয়ে পড়ব। এইগুলো হচ্ছে আমাদের লাগেজ, এই তিনটে, এই বড়টা আর এই দুটো। তো চলো যাওয়া যাক, কোথায় যাই কি করি সে তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ব্লগটা। তোমাদের সন্তু দাদাও দেখো রেডি হয়ে গেছে একদম। ও আবার দেখতে গেছিলো টোটো এসছে কি না, টোটো বলা আছে। তো টোটো করে আমরা এখন স্টেশন যাব, নৈহাটি স্টেশন। তো তারপরে কোথায় যাই তোমরা দেখতে থাকো ব্লগটা। এই দেখো বাইরেটা পুরো অন্ধকার, এখনো ভোরই হয়নি, ভোরের আলোই ফোটেনি। হ্যাঁ ভিতরটা পুরো অন্ধকার। এখন বন্ধই থাক, যখন একটু বেলা হবে তখন ঠান্ডা। আমি একটু চা খাবো। ওটার মধ্যে কিছু নেই, ওটা আমরা এখন শিয়ালদা স্টেশনে। কোনটা? ওর মধ্যে এই পেয়ারা আর আপেল আর ইয়ে আছে একটা, তা নেবো না, বাড়িতে পড়ে দিলে নষ্ট হয়ে যাবে, বসে বসে খাওয়া যাবে। এটা অল্প অল্প দক্ষিণেশ্বরে ওই জায়গাটা দেখা গঙ্গা नीचे था मेरी क्या हुआ सर गेट तुम्हें खोला था जय पास करो 1 5
এক পাঁচ ছয় তিন ছয় গুয়াহাটি ওখা দ্বারকা এক্সপ্রেস তিন নতুন প্ল্যাটফর্মে